এই যে ইনডোর খোলার পরেও আমরা দেখতেছি ইনডোরেও আইস চলে আইছে, ঠিক আছে। এইভাবে আমরা কিছুক্ষণ দেখবো। ওকে, যদি অফ হয় তাহলে এম্পিয়ার জিরো হয়ে যাব। হ্যাঁ, এম্পিয়ার জিরো হয়েছে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হইতেছে স্প্লিট টাইপ এসি। এটার প্রবলেম হইতেছে সাকশন ও ডিসচার্জ পাইবে আইস প্রবলেম। তো এই আইস কী কারণে আসে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হইব। তো এখন আমরা ইনডোরে যাইতেছি, ইনডোরে যাই দেখি ইনডোরের কী অবস্থা। ওকে, তো এই হইতেছে ইনডোর। তো ইনডোর সেটিং করা আছে 22। তো সেটিং ঠিক আছে, কিন্তু এই যে এইখানে নিচে আউটডোরের একটা ইন্ডিকেটর ল্যাম্প অন থাকার কথা, এই যে নিচে। তো এটা বর্তমানে অফ আছে, তারপরেও আউটডোর চলতেছে। তো এটা কী কারণে চলতেছে এটা আমরা এখন এটা খুলি কাবার, তারপরে দেখতেছি। ওকে, তো এই যে ইনডোর খোলার পরেও আমরা দেখতেছি ইনডোরেও আইস চলে আইছে, ঠিক আছে। তো এটা আমরা দেখি যে কী কারণে আইসের প্রবলেমটা হইতেছে। ওকে, তো এই ইনডোরটারে আমরা রিমোটে অফ করে রাখছি। তো এই হইতেছে ব্লুয়ারও অফ আছে। ওকে, তো যেহেতু ইনডোর অফ, তো ব্লুয়ার মোটরও অফ থাকবো। ওকে, তারপরেও এখানে এই যে এম্পিয়ার নিতেছে, মানে আউটডোরের কম্প্রেসার চলতেছে। ইনডোর অফ থাকার সত্ত্বেও আউটডোর চলতেছে। ওকে, তো এখন আমরা এটার কী করবো, প্রথমে এটার মেইন যে পাওয়ার কেবলটা আছে ওই পাওয়ার কেবলটা রিমুভ করবো, তারপরে আবার নতুন করে কানেক্ট করে দেখবো যে ঠিক হয় কি না। ঠিক আছে, অনেক সময় হ্যাং হয়ে গেলে এরকম হয়। ওকে, তো এটারে আমরা কানেক্ট করে চালু করছি। তো এটা 18-এ সেট আছে, 5.1 এম্পিয়ার লোড নিতেছে, আউটডোর চলতেছে। তো এখন আমরা এটারে 24-এ সেট করবো। 24-এ সেট করার পরে দেখবো আউটডোর অটোমেটিক অফ হয় কি না। ঠিক আছে, তো যদি অটোমেটিক অফ হয় তাইলে ওকে, হ্যাং করছিল এই কারণে এই সমস্যা। আর যদি ঠিক অফ না হয় তাহলে পিসিবি বোর্ড চেঞ্জ করতে হইব। ওকে, তো এইভাবে আমরা কিছুক্ষণ দেখবো। ওকে, যদি অফ হয় তাহলে এম্পিয়ার জিরো হয়ে যাব। হ্যাঁ, এম্পিয়ার জিরো হয়েছে, ইন্ডিকেটর ল্যাম্পও অফ হয়েছে। ওকে, তো ওকে হয়ে গেছে, এই যে এম্পিয়ার 00 হয়ে গেছে। আর এখানের এই যে ডিসপ্লের নিচে যে ইন্ডিকেটর ল্যাম্পটা আছে এখানের, এই ল্যাম্পটাও অফ হয়েছে। ওকে, তো এই ইনডোরটার মধ্যে সাউন্ডের একটা সমস্যা হইতেছে। যখনই ব্লুয়ার ফ্যান মোটরটা চালু হয় তখনই এটার মধ্যে প্রচুর সাউন্ড হইতেছে। ওকে, তো আমরা এটারে প্রথমে চালু করতেছি। চালু কইরা এটার ব্লুয়ারটা আমরা খুলে রাখছি, শুধু মোটরটা চালু কইরা দেখতেছি যে মোটরের থেকে শব্দটা করতেছে কিনা। ওকে, তো মোটরটা রান হোক, তারপরে আমরা দেখতেছি। তো এই যে মোটর রান হয়েছে, তো মোটরের স্পিড বাড়তেছে আর শব্দ আস্তে আস্তে বাড়তেছে। ওকে, তার মানে এই মোটর সমস্যা। ঠিক আছে, তো মোটরটা আমরা চেঞ্জ করতেছি। ওকে, তো এই স্ক্রুটা খুলতে হইব, আর পাশে লক আছে। ঠিক আছে, তো এই হইতেছে লক। এই লকগুলা খোলার পরে এই যে নিচে আরেকটা স্ক্রু আছে, তো এটা খোলার পরে এই সার্কিটের যে বডিটা এটা সামনের দিকে চলে আসবো। তারপরে আমরা নিচে যে কাভারটা আছে মোটরের, এই কালো কাভারটা, এটার মধ্যেও এই যে এখানে একটা স্ক্রু আছে আর নিচে দুইটা স্ক্রু আছে। এই তিনটা স্ক্রু খোলার পরে এই কালো কাভারটা খুলবো। ওকে, তো এটা খোলা কমপ্লিট হয়ে গেল। আমরা আবার একটু চালু করছি, তো এই মোটরের থেকে শব্দ করতেছে। ওকে, তো আমরা নতুন আর একটা মোটর কানেক্ট করে সেটা দেখতেছি যে ওইটার শব্দ করে কিনা। ওকে, ওকে, এটা হইতেছে পুরাতন, আর এই কার্টুনের ভিতরে আছে নতুনটা। ওকে, তো দুইটাই এলজি কোম্পানির, সেম মডেল, সেম সব কিছু। ওকে, তো এই মোটরগুলা কিন্তু ডিসি মোটর, এটা কিন্তু এসি মোটর না। ওকে, এটা হইতেছে ডিসি মোটর। ওকে, তো এই হইতেছে পুরাতনের কাভারটা, এই কাভারটা খুললে নতুনটার মধ্যে লাগাইতে হইব। তো এটা জাস্ট কিছু দিয়ে এইভাবে পিছনের দিকে ধাক্কা দিলেই খুলে যাব। ওকে, এই যে খুইলা গেল, নতুনটার মধ্যে ওই রাবারটা খুইলা তারপরে এই কালো কাভারটা লাগাই দিতে হইব। ওকে, তো এটা লাগানোর সিস্টেম হইতেছে এই পাশে দিয়া ওইটার মধ্যে বসায় খালি নিচের দিকে ধাক্কা দিলেই লাগিয়ে যাইব। ওকে,
এই যে। তো এখন আমরা এটারে ওইখানে চালু করে দেখি যে শব্দ হয় কি না। ওকে, তো এটা আমরা কানেক্ট করলাম। তো ইনডোরও আমরা রানিং করছি, ঠিক আছে। তো চালু হোক, এই যে চালু হয়েছে। তো স্পিডটা একটু বাড়ুক। তো এই যে এটার মধ্যে একেবারেই কোনো সাউন্ড নাই, ঠিক আছে। তো এটা হইতেছে ব্লোয়ার মোটরের থেকেই শব্দ করতে। ওকে, তো এটা আমাদের ফাইনাল হয়ে গেল। এখন আমরা এটা ফিটিং করি। ওকে, তো এই ব্লোয়ার ফিল্টার ও বডিগুলো আমরা একটু ভালো করে একটু ওয়াশ করে দিতেছি। ওকে, তো এটা জাস্ট একটা সার্ভিসিং হয়ে যেতেছে। তো ব্লোয়ারের মধ্যে প্রচুর ময়লা। ওকে, তো ঠিক আছে, আমরা এগুলো আর দেখায় লাভ নাই, আমরা এটা সেটিং করি। জল লাগানো কমপ্লিট হয়েছে, মোটর লাগানো কমপ্লিট হয়েছে। অনেক একটু আমরা চালু করে দেখি যে শব্দ আছে কিনা। তো ফিটিং করার আগে আমরা ফাইনাল একটা চেক দিয়ে নিই। ওকে, তো আমি প্রথমে টেম্পারেচার ডাউন করতেছি আউটডোর চালু করার জন্য। ওকে, তো দেখি আউটডোর চালু হয় কি না। তো এই যে আউটডোর চালু হয়ে গেছে, এম্পিয়ার নিতেছে, ঠিক আছে। 4.4 এম্পিয়ার। আর এই ইন্ডিকেটার ল্যাম্পও চালু হয়েছে। ওকে, এই যে এম্পিয়ার 5.1 নিছে, ইন্ডিকেটার ল্যাম্পও চালু হয়েছে। ওকে, তো এখন আমরা কি করবো, টেম্পারেচারটা আবার আপ করবো, তারপরে দেখবো অটোমেটিক আউটডোর অফ হয় কিনা। ওকে, তো 26 আমরা সেট করছি, দেখি অফ হয় কিনা। এই যে অফ হয়ে গেছে, এম্পিয়ারও 0 হয়ে গেছে। ওকে, তো আমাদের কাজ কমপ্লিট। ওকে, তো কাভার লাগানো কমপ্লিট, আবার একটু চালু করে দেখি। তো এটা আমরা সেট করতেছি 22। ওকে, তো এই যে আউটডোর রান হয়েছে। তো এটা কুলিং এয়ার সাপ্লাইটা আমরা একটু দেখি। তো হ্যাঁ, কুলিং এয়ার সাপ্লাই দিতেছে 17-16। ওকে, তো ঠিক আছে। ওকে, পারফেক্ট। তো আউটসাইডের টেম্পারেচার হইতেছে 22। তো ঠিক আছে, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওতে একটা লাইক। আজকের মতো আল্লাহ হাফিজ।